কবিতা হেমন্তী। কবি বিচিত্র কুমার। ধানের গায়ে শেষ রোদ লেগেছে, নরম বিষণ্ণ অথচ উষ্ণ, যেন তোমার চোখে বিকেলের ছায়া নেমে আসে। হেমন্তী, তোমার নাম উচ্চারণ করলে মনে হয় দূরের কোনো পাখি ডেকে উঠেছে নিঃসঙ্গ সুরে। তার ডানায় মিশে আছে কুয়াশার গন্ধ, ধানের সোনালি গোধূলি আর একরাশ অচেনা আকুলতা। তুমি হেঁটে গেলে পথ নরম হয়ে যায়, মাটির বুক যেন তোমার পায়ের তলে কাঁপে, তবুও কিছু বলে না। নদীর জলে তোমার প্রতিচ্ছবি পড়লে জল থেমে যায়, মনে হয় এই হেমন্তই তোমার অন্য রূপ, তোমার নিঃশব্দ গোপন উপস্থিতি। তোমার কেশে আলো পড়ে থাকে অনেকক্ষণ, ঠিক যেমন সূর্য অস্ত যায়ও কিছুটা আলো রেখে যায় শস্য ক্ষেতের মাথায়। তোমার চোখে দেখি গভীর নীল, যেখানে আকাশ মিশেছে নদীর তলানিতে। মনে হয় এই চোখই একদিন দেখবে আমার একাকিত্বকে, কুয়াশার মতো ছুঁয়ে যাবে অনাহুত স্নেহে। তুমি যখন হাসো, শিউলি গাছের নিচে ঝরে পড়ে ছোট ছোট আলোক রেণু। বাতাস নরম হয়ে যায়, যেন ক্লান্ত পৃথিবী একটু বিশ্রাম নেয় তোমার ঠোঁটের কোণে। আমি তখন ভাবি, প্রেম কি আসলে এমনই হয়, যেখানে কোনো প্রতিশ্রুতি নেই, কেবল নীরবতার মধ্যে জেগে থাকে গভীর অনুরাগ। রাত নামলে তোমার মুখে এক ধরনের চাঁদ উঠে আসে, দূরের অথচ আলোকিত। ধান ক্ষেতের ওপরে ভেসে থাকে তোমার ছায়া। আমি তখন হেঁটে যাই নির্জন পথে, মনে হয় কেউ ডেকে উঠেছে ধীরে কুয়াশার আড়াল থেকে, ফিরে এসো হেমন্তী। তুমি কি জানো, তোমার অনুপস্থিতিও এখানে আছে। শুকনো পাতার মতো মাটিতে লেগে থাকে, রাত্রির শিশিরে ভিজে যায় কিন্তু যায় না হারিয়ে। হেমন্তের নিঃশব্দতা ঠিক তোমার মতো, শান্ত অথচ গভীর, যেন কোনো অজানা বেদনাকে বহন করে। আমি প্রতিদিন তোমাকে খুঁজি, ধানের ঘ্রাণে, কুয়াশার ভেতর, নদীর ধারে। তুমি আসো না, কিন্তু রোদ এসে পড়ে আমার চিঠির ওপর, আর মনে হয় তুমি লিখে দিয়েছ কোনো নামহীন কবিতা, যেটা শুধু আমি পড়তে পারি। হেমন্তী, তুমি আমার ঋতুর মতো, যে আসে নিঃশব্দে, থেকে যায় মনে দীর্ঘ নিস্তব্ধতায়। তুমি আমার হেমন্ত, একটুখানি রোদ, একটুখানি হিম, আর অনন্ত ভালোবাসার অনুচ্চারিত সুর।